আমার হাতে এই সুন্দর একটা স্পিকার দেখা যাচ্ছে। এটা কোনো সাধারণ স্পিকার না, এটা একটা রেট্রো স্টাইলের স্টেটমেন্ট, যা ছোট ও হালকা ডিজাইন, প্রিমিয়াম ফিনিশ আর ক্লাসিক লুকের। এই ব্লুটুথ 5.3 স্পিকারটি এক ক্লিকে আপনার ফোনের সাথে কানেক্টেড হবে। 360 ডিগ্রি রেট্রো হাইফাই সাউন্ড ও ডিপ বেস দেয়, যা ঘরের ভেতরে বা বাহিরে সব জায়গায় পরিষ্কার ও শক্তিশালী আওয়াজ ও মিউজিক উপভোগ করা যায়। আমাদের কাছে এই স্পিকারটির দুইটি ভার্সনে অ্যাভেলেবল, একটি লেদার স্ট্র্যাপ এবং আরেকটি মেটাল স্ট্র্যাপ ভার্সন। এছাড়াও রয়েছে একাধিক আকর্ষণীয় কালার অপশন, বিল্ট ইন ব্যাটারি, ইউএসবি দিয়ে চার্জ হয় এবং একবার চার্জ দিয়ে দীর্ঘ সময় চলে। গিফট কিংবা নিজের ব্যবহারের জন্য একদম পারফেক্ট এই ইউনিক রেট্রো স্পিকারটি নিতে এখনই ইনবক্স করুন। বিস্তারিত জানতে দেরি করবেন না, কারণ স্টক কিন্তু একদমই সীমিত।